গুড ইভিনিং নূর, গুড ইভিনিং। চলো আজকে বেশি লেট করব না, আমি শুরু করে দিই। বেশিরভাগ আমার ইংলিশ অপশনাল স্টুডেন্টদের কথা ছিল যে তারা হচ্ছে রেকর্ডেড ক্লাস দেখে নেয়, তো তাদের রিকোয়েস্টে আমি আমার ক্লাস নিয়ে নিচ্ছি। নূর, কোনো প্রবলেম হলে আমাকে বলো। লাইভ ক্লাসে একটাই মানে কি বলো তো সুবিধা, সেটা হচ্ছে তোমরা কোনো প্রবলেম হলে তোমরা নিজেরা জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে? সো বাকি আমার 5th টু আমরা 8th স্ট্যান্ডা পর্যন্ত আজকে দেখে নেব, ঠিক আছে? আজকে পুরো আমরা লাইন টু লাইন আমরা এক্সপ্লেনেশন করব। অ্যান্ড তারপরে হচ্ছে আমি কিভাবে তোমাদের নোটস রেডি করছি, আমি রোম্যান্টিক এজটা পুরোটা আমি দেওয়ার চেষ্টা করেছি, পুরোটা আমার লেখা আছে, আমি সেটা তোমাদের দেখাবো পিডিএফটা। অ্যান্ড তোমরা কি করবে, তোমরা আমাকে কনফার্ম করবে যে আমার হাতের লেখা তোমরা বুঝতে পারছো কি না। তারপরে আমি কি করব, নাইটিঙ্গেলের নোটস প্রোভাইড করব, সামারি আমি ডিটেলস দিয়ে দেবো। তোমরা দেখে যে কোনো রকমভাবে তোমরা কি করতে পারবে, তোমাদের কোয়েশ্চেন আনসার তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? ওকে নূর, ঠিক আছে, চলো। সো আজকে আমরা স্টার্ট করে দিই তাহলে। আরেকটা কথা বলার, সেটা হচ্ছে তোমরা কিন্তু আমি যেভাবে এক্সপ্লেনেশন দিচ্ছি এটা ছাড়াও আমি তোমাদের বলেছিলাম একটা পোয়েম তোমরা যে কোনোভাবে কি করতে পারো, যে কোনোভাবে তোমরা এক্সপ্লেনেশন দিতে পারো, ঠিক আছে? যে কোনো স্ট্যান্ডার্ডে যে কোনোভাবে তোমরা এক্সপ্লেনেশন দিতে পারো। তো তোমরা আর কী কীভাবে পোয়েমটা ভাবতে পারছো বা এই স্ট্যান্ডার থেকে আর কী কী মিনিং বের করতে পারছো, সেটা কিন্তু একটা লেখার হ্যাবিট তোমরা করো। অ্যান্ড লিখে যদি পারো আমাকে প্রোভাইড করতে পারো, আমি দেখে নিতে পারবো, ঠিক আছে? চলো। সো ইন 5th স্ট্যান্ডা আমরা একটু পড়ে নেব কি লেখা আছে। I cannot see what flowers are at my feet, nor what soft incense hangs upon the boughs, but in bound darkness guess each sweet wherewith the seasonable month endows. The grass, the thicket, and the fruit tree wiles, white hawthorn and the pastoral eglantine, first fading violets covered up in leaves, and mid May's eldest child, the coming musk rose, full of dewy wine, the murmurous hunt of flies on summer eves. তার মানে বুঝতে পারছো যে 5th স্ট্যান্ডার মাধ্যমে আমরা বর্ণনা পাচ্ছি কিসের না, ফ্র্যাগ্রেন্স ইন ডার্কনেস। এটা তোমাকে রিলেট করে দিচ্ছে ডার্কনেসের সাথে। কিভাবে আমরা 4th স্ট্যান্ডারটা শেষ করেছিলাম, শেষের যদি কিছু লাইন তোমরা দেখো তাহলে তোমরা 5th স্ট্যান্ডা যখন শুরু হচ্ছে তার সাথে তোমরা সিমিলারিটিস কি পাবে। আমরা 4th স্ট্যান্ডাতে কি দেখেছিলাম, থ্রু ভেগারাস লুমস। তার মানে আমরা কি বুঝতে পারছি, সেখানে আমাকে বর্ণনা করছে কিসের না, সেখানে আমাকে বর্ণনা করছে হচ্ছে ডার্কনেসের, ঠিক আছে? অ্যান্ড খুব ভালো পোয়েমের হচ্ছে এটাই তোমার কাছে ক্যারেক্টারিস্টিক্স, যে একটা পোয়েম যে কোন যতগুলো স্ট্যান্ডাতেই ভাগ থাকুক না কেন, প্রত্যেকটা স্ট্যান্ডার সাথে প্রত্যেকটা স্ট্যান্ডার কি আছে না, লিঙ্ক খুঁজে পাবে। তো প্রথমে ডার্কনেসের আমরা বর্ণনা পেয়েছিলাম, নাইটিঙ্গেল কোথায় বসবাস করে, গভীর বনে বসবাস করে, তো সেখানকার বর্ণনা আমরা পেয়েছি, এতটাই গভীর। নাম্বারলেস হচ্ছে শ্যাডোজ, যার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে সেখানে প্রচুর গাছের সংখ্যা, এতটা গভীর বন যে সেখানে কি হচ্ছে, ফ্যারি মুনসের যে লাইটস সেটাও কিন্তু পৌঁছাতে পারছে না, রাইট? তো ইন 5th স্ট্যান্ডা আমরা আবার এখানে বর্ণনা পাচ্ছি কিসের না, কবি কি বলছেন, পয়েট কি বলছেন, I cannot see what flowers are at my feet, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি না। তার মানে কি, কবি তো ডার্কনেস, কবি তো নাইটিঙ্গেলের সাথে ইমাজিনেশনে মানে তার পোয়েজি উইংসের সাহায্যে তিনি নাইটিঙ্গেলসের জগতে চলে গেছেন। তো চলে যাওয়ার ফলে কি হয়েছে, সেই ডার্কনেসে কবিও কিছু দেখতে পাচ্ছেন না, শুধু শুনতে পাচ্ছেন নাইটিঙ্গেলের কি মেলোডিয়াস সং, ওকে? অ্যান্ড সেটা যাতে তো আমরা কি করে বুঝবো, লুক হি ওয়াজ এ সেন্সিয়াস পোয়েট, রাইট? তো তিনি এত সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন যেখানে কি হচ্ছে না, সেন্স অফ স্মেল আমি কাজে লাগাতে পারি। আমাদের কথাই ভাবো না, আমরা কোনো কিছু দেখতে না পেলেও আমাদের চারপাশে যদি গোলাপ রেখে দেওয়া হয়, রোজ, আমরা আমাদের সেন্স অফ স্মেল আমরা কাজে লাগিয়ে কি ভাববো যে হ্যাঁ এটা গোলাপ, এটা রোজ, এটা জ্যাসমিন,
বা কোনো যে কোনো ফ্রুট, দেখো এখানে ফ্রুটও আছে, অ্যান্ড দ্য ফ্রুট ট্রি ওয়াইল্ড থিকেট, থিকেট ইজ আ কি, থোকা একটা ফলের মতো লাল রঙের ফল হয়, ইটস লুকিং লাইক আ গ্রেপস, ওকে, অ্যান্ড সেটারই কিন্তু বর্ণনা এখানে দিয়েছে। সিমিলারলি যে কোনো ফল পাকলেও আমরা কিন্তু তার কি করতে পারি না, আমাদের সেন্স অফ স্মেলকে কাজে লাগিয়ে আমরা কি করতে পারি, জানতে পারি, আমাদের নাম না বললেও আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে এই হচ্ছে, আমাদের কাছে ফুল রয়েছে বা এই হচ্ছে ফল রয়েছে। গট মাই পয়েন্ট? সিমিলারলি এখানেও শুধুমাত্র সেন্স অফ স্মেল নয়, এখানে হিয়ারিং সেন্সকেও কাজে লাগিয়েছে কবি, এখানে হিয়ারিং সেন্সকেও কাজে লাগিয়েছে। দেখো, দ্য মার্মারাস হান্ট অফ ফ্লাইজ অন সামার ইভস, ওকে, এই যে বাজিং একটা সাউন্ড, একটা সাউন্ড যেটা করে কি আসে, মৌমাছি আসে, রাইট, কার ইয়েতে না, মধুর লোভে। তো সেই সাউন্ডটাও কি কি কবি তো দেখতে পাচ্ছেন না, তার মানে কি এখানে তোমার হিয়ারিং সেন্সকেও কবি কাজে লাগিয়েছেন। তো বুঝতে পারছো, হি ওয়াজ রিয়েলি আ সেন্সিয়াস পোয়েট, তার জন্য এটা সম্ভব হয়েছে এবং আমরাও রিলেট করতে পারছি। আমরা কি করে বুঝবো কি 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 আছে, কি কি ঝুলছে, দেখো, আপ অন দ্য বস, ডালপালা, ঠিক আছে, গাছে যে ডালপালা হয় সেখান থেকে হচ্ছে কি সফট, ইন্ডিকেট কি করছে, ফ্লাওয়ার্স কি হয়, সফট হয়, অ্যান্ড ইনসেন্স মানে কি সুগন্ধি। তাহলে সুগন্ধি কি ফুল মাথার ওপর আছে বা কি শ্রবস মানে পায়ের তলায় যেগুলো লতানো গাছ, দ্যাট ইজ কল্ড শ্রবস। তো কি শ্রবস আছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি, আমার সেন্স অফ স্মেল আমি কাজে লাগাচ্ছি। আর কি আমি এখানে গেসও করছি, আমার তো গেস ওয়ার্কও লাগছে, কারণ কি বলেছে দেখো, ফাস্ট ফেডিং ভায়োলেটস কাভার্ড অফ ইন লিভস অ্যান্ড মিড মেজ। তাহলে আমরা জানি মিড মেজ, কবি কি বলছে না, মে মাসের মাঝখানে, বেসিক্যালি হি ওয়াজ টকিং অ্যাবাউট স্প্রিং, তাই তো। আমরা কি জানি, বসন্তকালেই যে ফুলগুলো ফোটে আমরা গেস করতে পারবো যে এই ফুলগুলোই হয়তো ফুটে থাকবে আমার চারপাশে, এক্স্যাক্টলি কবি সেটাই করছেন, তার গেসকেও তিনি কাজে লাগাচ্ছেন এখানে। গট মাই পয়েন্ট? তিনি গেসকেও কি করছেন, কাজে লাগাচ্ছে। অ্যান্ড প্রত্যেকটা দেখো সিজনেবল মান্থ, সিজনেবল মান্থ কোনটা আমরা জানি, ফুলের পক্ষে ফলের পক্ষে কোনটা সিজনেবল মান্থ, সেটা তোমাকে বর্ণনা কবি করে দিয়েছেন, কি কি দিয়ে বর্ণনা করে দিয়েছেন, নানা রকম ফুলের নাম দিয়ে। এগুলো সব ফুলের নাম, হোয়াইট হথর্ন, পাস্ট্রাল এগলিংটাইন, ঠিক আছে, ফার্স্ট ফেডিং ভায়োলেটস, এগুলো সব ফুলের নাম। অ্যান্ড কিছু তোমাকে ফলেরও গাছেরও কিছু নাম কবি এখানে বর্ণনা করে দিয়েছে, ঠিক আছে। অ্যান্ড শেষের দিকে আমরা কি দেখব, মিড মেস এল্ডেস্ট চাইল্ড। এল্ডেস্ট চাইল্ড কাকে বলা হয়, মায়ের প্রথম সন্তান যে জন্মায়। তো মিড মেস এল্ডেস্ট চাইল্ড কি, মে মাসের প্রথম সন্তান কে, মধ্য মে মাসের প্রথম সন্তান হচ্ছে কে, মাস্ক রোজ। মাস্ক রোজ ইজ লুকিং লাইক আ রোজ, বাট তার স্মেলটা হচ্ছে মাস্ক, একটা পারফিউম পাওয়া যায়, ঠিক আছে। তো তোমরা যদি জেনে থাকো, সেই মাস্ক পারফিউমের মতো স্মেল ছড়ায় এই রোজের মতো দেখতে ফুলটি, তার কথা বলা হয়েছে। মাস্ক রোজটা কি, এল্ডেস্ট চাইল্ড, অর্থাৎ প্রথমে ফোটা ফুল মে মাসে, মিড মে। অ্যান্ড সেটা কি দেখো, এখানে হানি বা এই ফ্লাওয়ার্সগুলো কি ফুল অফ নেক্টার, তো সেটা তুলনা করা হয়েছে কিসের সাথে, ওয়াইনের সাথে তুলনা করা হয়েছে। অ্যান্ড এই ওয়াইন কার কার কাছে কাজ করে, ওয়াইনের মতো কাজ করে কার কাছে না, ওয়াইনের মতো কাজ করে মার্মারাস হান্ট অফ বিজ, মার্মারাস হান্ট অফ ফ্লাইজ, অর্থাৎ মৌমাছিদের কাছে কি কাজ করে না, এটা হচ্ছে ওয়াইনের মতো কাজ করে, যার আকৃষ্টে মৌমাছিরা এই যে গুনগুন শব্দে এই ফুলের কাছে আসছে, সেখান থেকে কবি কি ইমাজিন করছেন, সেখান থেকে কবি কি গেস ওয়ার্ক করছেন না, মাস্ক রোজের কথাই বলা হচ্ছে, যে হচ্ছে মিড মেস কি না, মিড মেস এল্ডেস্ট চাইল্ড। গট মাই পয়েন্ট? তাহলে বুঝতে পারছো যে কিভাবে কবি রিলেট করেছে ফোর স্ট্যান্ডার্ড ডার্কনেসটাও কিন্তু এখানেও বর্তমান, বিকজ কবি কি হয়েছে, হি ওয়াজ ইন দ্য মেলোডিয়াস প্লট ইন বেচেন গ্রিন, আমরা পড়েছি নাইটেঙ্গেলের সাথে তিনি গভীর বনে তার পোয়েজি উইংসের মাধ্যমে তিনি সেখানে পৌঁছে গেছেন, তার ইমাজিনেশন ওয়ার্ল্ডে, যেখানে তিনি নাইটেঙ্গেলই হয়ে নিজেকে নাইটেঙ্গেলই মনে করছে, নাইটেঙ্গেলের মতোই তিনি একজন,
রাইট, কারণ তার খুশিতেই কি খুশি কবি। সো হয়তো তিনি ফিজিক্যালি নাইটেঙ্গেল হতে পারেননি, বাট তিনি কি হয়েছে ইমাজিনেশনের মাধ্যমে, ওয়ার্ল্ড ক্রিয়েটের মাধ্যমে নাইটেঙ্গেলের সাথে চলে গেছে তার জায়গায়। ওকে, মানে নাইটেঙ্গেল যেখানে বসবাস করে গভীর বনে, অ্যান্ড হি ওয়াজ অন দ্য প্লট, যেখানে কি হচ্ছে না চারিদিকটা কি সারাউন্ডেড বাই কি সফট ইনসেন্স, চারিদিকে খুব সুন্দর একটা ডার্কনেস ছড়িয়ে আছে যার মধ্যে সুগন্ধ ভর্তি, সুগন্ধি ফুল ভর্তি। তোমাকে খুব সুন্দর একটা দেখো কবি কোন কোন জায়গাটা রয়েছেন সেখানে সুন্দর একটা বর্ণনা কবি কিন্তু তোমাকে দিয়ে দিলেন। বোঝা গেল? ফিফথ স্ট্র্যাঞ্জাটা যদি ক্লিয়ার হয় আমাকে একটু কনফার্ম করো, তাহলে আমি পরের স্ট্র্যাঞ্জাতে চলে যাব। ঠিক আছে, এমবাম্পড ডার্কনেস মানে বুঝতে পেরেছো যে ডার্কনেসটা কি, যে ডার্কনেসটা হচ্ছে কি বলো না সুইট ফ্র্যাগ্রেন্সে পরিপূর্ণ, সুন্দর গন্ধে পরিপূর্ণ ডার্কনেসের কথা এখানে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, এটা যদি ক্লিয়ার হয় আমাকে বলো, আমি পরের স্ট্যান্ডাতে চলে যাচ্ছি। ভেরি গুড নোর, ভেরি গুড। চলো দেখো আমি কিছু ফুল এখানে রেখে দিয়েছি, হোয়াইট হথর্ন। ঠিক আছে, দেখো যে ভায়োলেটস কথা বলা হয়েছে, মাস্ক রোজ অ্যান্ড থিকেট, এরকম টাইপের ফলগুলো। গট মাই পয়েন্ট? হোয়াইট হথর্ন, প্রত্যেকটা ফুল দেখো আমি কিছু যেগুলো পিকচার পেয়েছি তোমাদের জন্য এখানে রাখার চেষ্টা করেছি। তো প্রত্যেকটা ফুলের কিন্তু বা ফলের আমরা বর্ণনা কিন্তু এখানে পেয়ে গেছি। ঠিক আছে, আর কি সুন্দরভাবে দেখো আমরা রাইম যদি একটু স্কিমটা দেখি, খুব সুন্দরভাবে কিন্তু মিলিয়ে মিলিয়ে দেখো ছন্দের মাধ্যমে কিন্তু এটা করা হয়েছে। কিভাবে করা হয়েছে দেখো, এগলেন্টাইন, এগলেন্টাইন লাস্টের ওয়ার্ডের দুটো লেটার তুমি মেলাও তাহলেই বুঝতে পারবে। এগলেন্টাইন যদি বলি তার সাথে দেখো ওয়াইন, অর্থাৎ এন ই এন ই, কি সুন্দরভাবে মিলিয়েছে দেখেছো, এন ই এন ই, এগলেন্টাইন ওয়াইন। গট মাই পয়েন্ট? আর কি কি পাচ্ছ দেখো, ফিট সুইট। বুঝতে পারছো কিভাবে রাইম স্কেলগুলো মেলানো হয়েছে এখানে? রাইম স্কিমটা খুব সুন্দর এখানে, তোমরা যদি একটু দেখো তাহলে বুঝতে পারবে। বস এন্ড ডজ, ঠিক আছে, এইভাবে সুন্দরভাবে মিলিয়ে কবি কি করেছেন এখানে রাইম স্কিমটা কবি কিন্তু ইউজ করেছেন। অ্যান্ড পোয়েট যদি আমি দেখি অলসো এখানে যে এই যে একটা মার্মারাস হান্ট অফ ফ্লাইজ যদি আমি বলি, এখানে যে বাজিং এফেক্ট এটা দেওয়ার জন্য কিছু ওয়ার্ড এমনভাবে ইউজ করেছেন, এস এর উচ্চারণ বেশি হয়েছে যাতে এই জি সাউন্ডটা দেওয়া যায়, বাজিং এফেক্ট, মৌমাছির বাজিং এফেক্টটা যাতে দেওয়া যায় তার জন্য কিন্তু এখানে কিছু ওয়ার্ডস কবি ইউজ করেছেন। অ্যান্ড দোজ আর কল্ড কি অনোম্যাটোফিয়া। ঠিক আছে, অনোম্যাটোফিয়া কি, অনোম্যাটোফিয়া ওয়ার্ডস কি না ক্রিয়েশন অফ ওয়ার্ডস, যেটা আমি ক্রিয়েট করছি কি দ্যাট ইমিটেড ন্যাচারাল সাউন্ড, দ্যাট ইজ কল্ড অনোম্যাটোফিয়া। ওকে, সেটাও বলে দিলাম যে এখানে কিভাবে সুন্দরভাবে তোমরা যদি স্ট্যান্ডার্ডটা পড়ো দেখবে এস বারবার আমরা উচ্চারণ করছি যাতে এই বাজিং এফেক্ট আমরা এখান থেকে পেয়ে থাকি। ওকে, চলো সো চলো আমরা মুভ করে গেলাম সিক্স স্ট্যান্ডার্ড। একদম লিভস ইভস, ভেরি গুড, ভেরি গুড নোন। ওকে, চলো সিক্স স্ট্যান্ডার্ডে কি দেখো, ডার্কলিং। তাহলে দেখো আমরা এখান থেকেই বুঝতে পারবো হি ইজ স্টিল উইথ দ্য নাইটেঙ্গেল, তাই না, তিনি তো এখনো নাইটেঙ্গেলের সাথে রয়েছেন। ডার্কলিং মানে কি, ডার্কলিং মানে কি ইন দ্য ডার্কনেস, তার মানে এখান থেকে আমরা কি পেলাম না ফিফথ স্ট্যান্ডার্ডের সাথে এখানেও রিলেট পেলাম, লিঙ্ক পেলাম সিক্সথ স্ট্যান্ডার্ড অলরেডি উইথ দি, রাইট, এখনো কবি কি আছেন নাইটেঙ্গেলের সাথেই রয়েছেন। তো সেটাই হচ্ছে তার প্রমাণ, ডার্কলিং আই লিসেন। তো সিক্সথ স্ট্যান্ডার্ড থেকে আস্তে আস্তে আমাদের পোয়েমের মানে কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে,
অন্যদিকে টার্ন নিচ্ছে। যদি তোমরা প্রথমে স্ট্যান্ডাগুলো দেখো, কবি খুব মোহিত, হি ওয়াজ ইন লাভ উইথ দ্য সং অফ নাইটেঙ্গেল, রাইট? কিন্তু ইন সিক্স স্ট্যান্ডা আমরা দেখব এখানে ইনটক্সিকেশনের আমরা কি পাবো? উল্লেখ পাবো। মনে হচ্ছে আস্তে আস্তে নাইটেঙ্গেলের সং একটা ইনটক্সিকেশন তৈরি করছে কবির মনের মধ্যে। তাই তো কবির মন কি হচ্ছে? আবেগে ভরে উঠছে, রাইট? তার জন্য তিনি কি বলছেন দেখো, ডার্কলিং আই লিসেন and for many a time I have been half in love with easeful death. ভালো করে এই জিনিসটা ফলো করো। ডেথ cannot be easeful, right? ডেথ কখনো ইজফুল হয়? মানে ইজফুল মিন পেইনলেস। ডেথ কখনো পেইনলেস হয়? বাট সেটাও আমরা দেখব এরপরে। পুরোটা পড়ে নিই আমরা একটু। সো I have been half in love with easeful death, called him soft names in many a muse rhyme, to take into the air my quiet breath, now more than ever seems it reach to die. Death also cannot be reach. Reach death কিছু হয়, বাট এখানে ডেথকে রিচ ডেথ বলা হয়েছে, সেগুলো আমরা আসছি। To seize upon the midnight with no pain, while thou art pouring forth thy soul abroad. Soul abroad. Abroad এখানে তোমাকে কোনো সেন্স দিচ্ছে না বাইরের দেশের কথা। অ্যাব্রড মিন্স সোলের জায়গা কোথায় থাকে? হৃদয়ে আমাদের কি থাকে? সোল। অ্যান্ড সেই পরিচিত জায়গা থেকে যখন নাইটেঙ্গেলের সুরের মাধ্যমে বেরিয়ে আসছে, তাই সোল অ্যাব্রড বলছে। ঠিক আছে? এটা অ্যাব্রড মানে অন্য কোনো জায়গার নাম বলছে না। In such an ecstasy, ever helped, যখন তুমি হয়ে যাচ্ছ কিসে? না জয়, আনন্দে। সেই স্টেজটাকে বলা হচ্ছে কি? সেই স্টেট অফ মাইন্ডটাকে বলা হচ্ছে এক্সটাসি। ওকে? Still wouldst thou sing and I half years in vain, to thy high requiem become a sword. ওকে? তার মানে এখানে দেখো আস্তে আস্তে ওই ডার্কনেসের মধ্যে কবি যখন কি করছেন, কবি যখন নাইটেঙ্গেলের এই বেদনাপূর্ণ সং, আস্তে আস্তে এটা কি হয়ে যাচ্ছে, মেলোডিয়াস সংটা আস্তে আস্তে তার কি হচ্ছে, তার মনে যেন একটা কোনো একটা বেদনার জন্ম দিচ্ছে। অ্যান্ড সেখান থেকেই হয়তো কবি হঠাৎ করে ভাবতে শুরু করলেন ইজফুল ডেথের কথা। লুক, যখন কি বলবো, ইউ আর ইন আ সিভিয়ার পেন, রাইট? তখন আমার কাছে আমি যখন চরম মানে কি বলবো কষ্ট সহ্য করব, আমার কাছে যখন পেন হবে, আমার ডিউ টু যে কোনো রিজনে, তুমি কবির এবার ব্যাকগ্রাউন্ড আমি যেহেতু বলে দিয়েছি কবির জীবনে, সেগুলোর সাথে একটু রিলেট করো। when you are in a severe pain, তখন তোমার কাছে ডেথটা কি মনে হবে? ইজফুল, পেইনলেস ডেথ মনে হবে। তুমি এত কষ্ট পাচ্ছ, তোমার অ্যাকচুয়াল জগতে কবি এত কষ্ট পাচ্ছেন। হি ওয়াজ সাফারিং কিসে? না আমরা জানি টিউবারকুলোসিস, রাইট? তো সেখানে তিনি কি করছেন, তার যে জগৎ রয়েছে, মানে কবির যে জগৎ, মর্টালিটি যেখানে রয়েছে, তো সেখানে তিনি ফিভার অ্যান্ড ফ্রেটের গল্প করেছেন, তার নিজের জগতের সাথে কবি মেলাচ্ছেন যে তিনি এত পেনে রয়েছেন, সেখানে যেন এখন মনে হচ্ছে তিনি একটা চরম আনন্দের স্টেজে রয়েছেন। কি কি আনন্দের স্টেজ? প্রথমত তিনি নাইটেঙ্গেলের সাথে তার ইমাজিনেশনের জগতে রয়েছেন, সেখানে একটা মেলোডিয়াস প্লট তৈরি হয়েছে, নাইটেঙ্গেলের সঙ্গে পরিপূর্ণ সেই জায়গা, এবং এত সুন্দর একটা ডার্কনেস, এমবাউন্ড ডার্কনেস। তার মানে সেই ডার্কনেসটা কি? সুগন্ধি একটা ডার্কনেস, মানে সুগন্ধি ফুল চারিদিকে, তার সুগন্ধে তিনি তার মাঝখানে কবি বসে রয়েছেন, তাই না? মনে হচ্ছে হি ওয়াজ ইন আ পোডিয়াম, আর তার চারিদিকে এত সুন্দর একটা কি তৈরি হয়েছে, একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, রাইট? অ্যান্ড সেখানে কবির মনে হচ্ছে যে কি না, এটাই হচ্ছে কি, এটাই আমার কাছে কি হবে, ইজফুল ডেথ হবে। এবং তার জন্য তিনি কি বলেছেন, আই হ্যাভ বিন হাফ ইন লাভ উইথ ইজফুল ডেথ, তাই না? তিনি অর্ধেক প্রেমে পড়ে গেছেন ইজফুল ডেথের, পেইনলেস ডেথের। কেন? কারণ তিনি এত কষ্টে রয়েছেন, এবং এতবার তার কবিতায় দেখো, ইন মেনি আ মিউজ রাইম, তার বিভিন্ন রকম
কবিতায় কবি ডেথকে কি বলেছেন? ডেথকে সুইট নেমে ডেকেছেন। ওয়াই ডোন্ট ইউ কাম অ্যান্ড টেক মি, তাই না? তুমি কেন আসছো না, আমাকে নিয়ে যাচ্ছ না? মানে কি, ডেথকে এখানে তিনি কিন্তু বাজে ভাষায় ডাকছেন না, তিনি সুইট নেম, ও ডিয়ার, তাই না? এত ভালোভাবে তিনি ডাকছেন। ডেথকে কখনো তিনি অসম্মান জানাননি, তিনি কিন্তু ভালোভাবে ডেথকে ডাকতে চাইছেন, তাই না? মৃত্যুকে ডাকতে চাইছেন। অ্যান্ড কি বলতে চাইছেন, যে আমার মতে যতটুকু মানে কি বলবো নিঃশ্বাস বাকি রয়েছে সেটুকু হাওয়ায় কি করে দাও, হাওয়ায় মিশিয়ে দাও, তাই না? অ্যান্ড তারপর কি বলেছে, নাও মোর দেন এভার সিমস ইট রিচ টু দাই। তা কেন রিচ টু দাই? এই যে মিডনাইট, এই যে মিডনাইটের বর্ণনা আমরা ফোর্থ স্ট্যান্ডার্ডে পেয়েছি, ফেরি কুইন, কুইন মুন, রাইট? আমরা তো বলেইছি যে ওয়েস্টার্ন কালচারে মুনকে হচ্ছে কুইন মনে করা হয়, রাইট? মুন হচ্ছে ফিমেল, আমাদের এখানে যেমন মেল মনে করা হয়, এখানে ফিমেল। তো সে তার কি হয়েছে, সেই রাতে আমরা সুন্দর একটা বর্ণনা পেয়েছি, মনোমুগ্ধকর একটা রাতের বর্ণনা পেয়েছি। তো সেই মিড নাইটে কবি যখন তার সাথে নাইটিঙ্গেলের সাথে তার ইমাজিনেশন জগতে রয়েছেন কবি, তাই না? নাইটিঙ্গেলের সুরের মাধ্যমেই তো সেই ইমাজিনেশন ওয়ার্ল্ড কবি তৈরি করতে সক্ষম হয়েছেন, যেখানে তিনি এই তার অরিজিনাল ওয়ার্ল্ড থেকে তিনি এসকেপ করে গেছেন। তো সেখানে বসে কবি মনে হচ্ছে এটাই অ্যাকচুয়াল টাইম, এটাই হচ্ছে, যদি এই সময় আমি মৃত্যুবরণ করি তাহলে সেটা আমার কি হয়ে যাবে, সেটা রিচ ডেথ হয়ে যাবে। বুঝতে পারলে? সেটা কি হয়ে যাবে, রিচ ডেথ হয়ে যাবে। তাই জন্য কি বলেছে, রিচ ডেথ। গট মাই পয়েন্ট? সো এবার নাইটিঙ্গেল কি সুন্দরভাবে গান গাইছে, এটার বর্ণনা এখানে দিয়েছে। দেখো এত সুন্দরভাবে নাইটিঙ্গেল গান গাইছে যেন মনে হচ্ছে তার হৃদয় যেখানে থাকে অ্যাকচুয়াল, সেই সোলফুল সং, তাই না? কারণ তার গানের মাধ্যমে যেন মানে হৃদয় থেকে সেই কি বেরিয়ে আসছে, তার সোলটা বেরিয়ে আসছে। দ্যাট ইজ কল্ড অ্যাব্রড। অ্যাব্রড এখানে অন্য কোনো প্লেসের জায়গা বলেনি। তো সেরকম যখন এত সুন্দর মধুর গান, সোলফুল সং আমি শুনতে শুনতে যদি মারা যাই, তো এটাই তো সব থেকে কি হবে, ওভারহেলমিং ফিলিং অফ জয় হবে না আমার কাছে। তো সেটাই বলেছে, ইন সাচ অ্যান এক্সট্যাসি। ওকে, বুঝতে পেরেছো? তো তখন কি বলছে, স্টিল উডস দাও সিং অ্যান্ড আই হ্যাভ ইয়ার ইন ভেন। তার মানে কি, তখনও তুমি গান গাইবে। তার মানে এখানে মর্টালিটি আর ইমমর্টাল, ইমমর্টাল বার্ড নাইটিঙ্গেল, নাইটিঙ্গেল কিন্তু ইমমর্টাল নয়, তার সংকে বলা হচ্ছে। বুঝতে পেরেছো? এটা পরের স্ট্যান্ডার্ডে আমরা পাবো। তো সেখানেই বলা হচ্ছে কি না, তুমি তখনও গান গাইবে। তার মানে তুমি কি আমার থেকে কি, তুমি ইমমর্টাল, আমি মর্টাল, তাই আমি মরে যাব, রাইট? তুমি তখনও গান গাইবে। তাহলে দেখো এখানে কম্প্যারিজনটা বোঝো, এখানে ডার্কনেসকে ডেথের সাথে তুলনা করা হয়েছে। লাইট যেমন আমরা কি, আমরা ইন্ডিকেশন পাই লাইফের সাথে, লাইট ইকুয়ালস টু লাইফ, ডার্কনেস ইকুয়ালস টু ডেথ, রাইট? তো সেটাই বলা হয়েছে। অ্যান্ড আই হ্যাভ ইয়ার্স ইন ভেন, আমার তখন কি হবে না, আমি তখন শুনতেই পাবো না। বুঝতে পেরেছো? আমি শুনতেই পাবো না, তুমি গান গাইছো সেটা শুনতে পারবো না। তখন গানটা কি হয়ে যাবে, তখন এই গানটা কি হয়ে যাবে, একটা বেদনাময় গানে পরিণত হবে। আমি তো আর শুনতে পাবো না তোমার গান। রিকোয়েম মানে কি, যখন কোনো কেউ মারা যায় তখন তার সোল যাতে রেস্ট ইন পিস হয়, তার জন্য যে সং গাওয়া হয়, দ্যাট ইজ কল্ড রিকোয়েম। বোঝা গেছে? তখন তোমার গানটা আমার কাছে এরকমই একটা কাজ করবে। বোঝা গেল? 6 স্ট্যান্ডা ক্লিয়ার হয়েছে? তাহলে আমাকে একটু বলো, আমি পরের স্ট্যান্ডাতে চলে যাই। এটা ক্লিয়ার হয়েছে একটু বলো বাবা। ভেরি গুড। ওকে, চলো। সো দেখো 7 স্ট্যান্ডার্ড কি বলছে, thou was not born for death immortal bird। দেখো ইমমর্টাল বলছে, এখানে আমরা আসবো, আগে পড়ে নি। No hungry generation tread thee down, the voice I hear this passing night was heard in ancient days by emperor and clown. Perhaps the self same song that found a path through, এখানে থ্রু হবে, এটা ঠিক আছে, থ্রু হবে,
Through sad heart of Ruth, when sick for home, she stood in tears amid the alien corn. এলিয়েন কিন্তু কর্নকে বলা হয়নি, এলিয়েন হচ্ছে সেই প্লেসটাকে বলা হচ্ছে, আমি আসছি এটাতে। The same that of time hath charmed magic casements, opening on the foam of perilous seas in fairylands forlorn. Forlorn, এটাতে একটু কনসেন্ট্রেশন রেখো, কারণ এই ফরলর্ন দিয়ে আমরা দেখবো আবার 8th স্ট্র্যাঞ্জা শুরু হচ্ছে। তার মানে দেখো ইমমর্টাল বার্ড, ইমমর্টাল বার্ড মানে কি, এখানে কি বোঝাতে পেরেছে? আই এম গোয়িং টু ডেথ, বাট ইমমর্টাল বার্ড বলে নাইটিঙ্গেলকে কি বলেছে? বাট ইউ আর নট বর্ন ফর ডেথ। বুঝতে পেরেছো? ইউ আর নট বর্ন ফর ডেথ। অ্যাকচুয়াল সত্যি কি নাইটিঙ্গেল ইমমর্টাল? নাইটিঙ্গেল পার্টিকুলার পাখিটা তো মরে যাবে, সে তো মর্টাল, সে তো ইমমর্টাল নয়। তাহলে ইমমর্টাল কাকে বলা হয়েছে? দ্য সং অফ দ্য নাইটিঙ্গেল। এখানে ইমমর্টাল বার্ড কিন্তু ইন্ডিকেশন তোমাকে দিয়েছে দ্য সং অফ দ্য নাইটিঙ্গেল, যেটাকে কবি এখানে ইমমর্টাল দিয়েছে, ইমমর্টাল বলে বর্ণনা করেছে, রাইট? দ্য সিঙ্গিং অফ দ্য বার্ড। ফিজিক্যালি বার্ডটা কিন্তু যদি দেখি সেটা মর্টাল, মরে যাবে একদিন। ইভেন কবি পার্টিকুলার কোনো নাইটিঙ্গেলের গান শুনে যে কবিতা লিখছে সেই পার্টিকুলার বার্ডটাও মরে যাবে, কিন্তু নাইটিঙ্গেল প্রজাতির পাখি বেঁচে থাকবে। যতদিন বেঁচে থাকবে ততদিন তুমি তার সং শুনতে পাবে, রাইট? ততদিন তুমি সেখানে তার সং শুনতে পাবে। তার মানে দ্য সিঙ্গিং অফ দ্য বার্ড এখানে ইকুয়ালস টু ইমমর্টাল, রাইট? অ্যান্ড তাহলে কি হলো? নাইটিঙ্গেল কি এখানে বার্ডটা পার্টিকুলার থাকলো? পার্টিকুলার থাকলো না। আমার প্রথমের ক্লাসের সঙ্গে তুলনা করো, এখানে নাইটিঙ্গেল বার্ডটা কি হয়ে গেল? বার্ডটা ইমমর্টাল হয়ে গেল। অ্যান্ড ইন জেনারেল আমি বুঝিয়ে দিলাম, তাই না? পার্টিকুলার পয়েন্ট যে নাইটিঙ্গেলকে দেখে লিখছে সেই নাইটিঙ্গেল তো আর বেঁচে থাকবে না, বাট তার সংটা তার প্রজাতি দিয়ে বহন করে নিয়ে যাবে এবং প্রত্যেকেই গানটা শুনবে। এখন কে শুনছে? এখানে রিলেট করো পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, তিনটেকে রিলেট করা হয়েছে, বুঝতে পারলে? প্রেজেন্টে কে শুনছে? প্রেজেন্টে কবি শুনছেন, রাইট? তিনি আবার কি দেখো পাস্টের সাথে রিলেট করে দিল কিভাবে? The voice I hear this passing night was heard in ancient days by emperor and clown. Got my point? তাহলে কি হলো? আমি এখন তোমার সংটা শুনছি, কিভাবে ইমমর্টাল হলো আমরা রিলেট করতে পারবো। কিভাবে না, এখন কবি শুনছেন, পাস্ট অ্যানশিয়েন্ট ডেজেও শোনা গেছে। কারা শুনেছে? না রাজা থেকে সাধারণ চাষি থেকে প্রত্যেকটা মানুষ তোমার গান শুনেছে। অ্যানশিয়েন্ট ডেজ মানে পাস্টের আমরা প্রচুর বর্ণনা পেয়ে গেলাম। অ্যান্ড দেখো perhaps the self same song that found a path through sad heart of Ruth when sick for home, অর্থাৎ এখানে রুথ যে একটা ক্যারেক্টারের বর্ণনা করেছে, এখানে কবি এখানে তুলনা করেছে কি বলতো? এখানে একটা কবি কি বলবো বিবলিক্যাল অ্যালিউশন এখানে ঢোকাবার চেষ্টা করেছেন। রুথ কিন্তু একটা, যদি আমরা দেখি এটা টার্ম, বিবলিক্যাল অ্যালিউশন এখানে আমরা দেখতে পাচ্ছি। রুথ জেনারেলি কি থাকবে? রুথ একজন মহিলা থাকবেন যিনি হচ্ছেন কি একজন কি বলবো জিউ থাকবে না, রাইট? সে কি থাকবে? মোবাইল থাকবে। অ্যান্ড তার ফলে কি হবে? সে জিউ তার হাজবেন্ড থাকবে, তাকে বিবাহ করবে। অ্যান্ড তাকে বিবাহ করার পর যখন তার হাজবেন্ড মারা যাবে তখন রুথ যে জায়গায় থাকে অভ্যস্ত সেখান থেকে তাকে পরিত্যাগ করে তার শুধুমাত্র তার মাদার ইন ল বা তার শাশুড়ি যাকে বলা হয় তার কথা মানে ভেবে তাকে কোথায় চলে আসতে হবে? না তাকে অন্য জায়গায় চলে আসতে হবে। কোথায়? না প্যালেস্টাইনে তাকে মুভ করতে হবে এবং সেখানে সারভাইভ করার জন্য তার মাদার ইন লকে ঠিক রাখার জন্য তাকে কোথায় না এই জন্য এলিয়েন বলেছে, কারণ তার জায়গা থেকে সে ছেড়ে প্যালেস্টাইনে চলে এসেছে, তাই এটা এলিয়েন। কর্ন মানে সে কর্ন ফিল্ডে কাজ করত এবং সেও হয়তো কখনো তোমার কি সং শুনে থাকবে এবং তার মধ্যে থেকে তার ভেতরের যে বেদনা তার জায়গা ছেড়ে চলে আসার সেটাও তো সে তার তোমার গানের মাধ্যমে কি নিশ্চয়ই ভুলে থাকবে, রাইট? তাহলে আমি এখানে পাস্টের ইন্ডিকেশন
অনেক কিছু পাবো। প্রেজেন্টে তো কবি রয়েছেন, অ্যান্ড ফিউচারের কথা কি বলেছেন দেখো, এখানেই দেখো, নো হাংরি জেনারেশন, নো হাংরি জেনারেশন ট্রিড, ট্রিড মানে কি, পায়ের তলায় পিষে ফেলতে পারবে না। এখানে হাংরি জেনারেশন মানে কি, যারা হচ্ছে কবির মতোই কবিতার সাথে কি, কবিতার নতুন নতুন কবি যারা হচ্ছে কবির মতো কি লিটারেচার নিয়ে ভাবছে বা লিটারেচার নিয়ে যারা কাজ করছে, বুঝতে পারলে? তো সেই নো হাংরি জেনারেশন তাকেই বলা হয়েছে, হাংরি জেনারেশন তাকেই বলা হয়েছে, বুঝতে পেরেছো? অর্থাৎ এটা ফিউচার, এটা ইন্ডিকেট করছে কি, এটা ইন্ডিকেট করছে ফিউচারের দিকে। অর্থাৎ ফিউচারেও তারা কিন্তু তোমাকে অবহেলা করতে পারবে না, অর্থাৎ পায়ের তলায় তোমাকে পিষে চলে যেতে পারবে না। তাকেও তোমার সঙ্গের মাধ্যমে কি হতে হবে, উদ্বুদ্ধ হতে হবে, বুঝতে পারলে? তাহলে পাস্টের অনেক কিছু পেলাম। দেখো, দ্য সেম দ্যাট অফ টাইমস হ্যাড চার্মড ম্যাজিক কেসমেন্ট, কেসমেন্ট কোথায় দেখতে পারি, এখানে দেখো ফরল্যান্ড মানে কিন্তু অ্যাবান্ডেন্ট বোঝানো হয়েছে, অর্থাৎ কি পরিত্যক্ত জায়গা। এখানে ফরলনের মানে কিন্তু অ্যাবান্ডেন্ট বোঝানো হয়েছে, পরিত্যক্ত জায়গা, পরিত্যক্ত ভূমি, ল্যান্ড, পরিত্যক্ত জায়গায় যেখানে কি হচ্ছে, পরিত্যক্ত জায়গায় যেখানে হচ্ছে একটা ক্যাসেল রয়েছে। কেসমেন্ট আমরা কোথায় দেখতে পারি, বড় বড় জানলা কোথায় দেখতে পারি না, ক্যাসেলে। যেমন আমরা রিপানজেল যদি আমরা দেখি বা ছোটবেলার সাথে একটু ইমাজিন করো যে এরকমই ওকে পরিত্যক্ত কোনো একটা ক্যাসেলে কি বন্দি করে রাখা হয়েছিল, অ্যান্ড সেখানে কি বড় বড় কেসমেন্ট জানলা থাকে, যার ফ্রন্টটা কোথায় থাকে না, পেরিলিয়াস সিজ মানে ভয়াবহপূর্ণ বিপদপূর্ণ সমুদ্রের মুখোমুখি কেসমেন্ট থাকে, যেখানে বসে রাজকুমারীরা কিসের অপেক্ষা করে না, সেই সমুদ্র পেরিয়ে তার নাইটস বা সৈন্যরা নিশ্চয়ই তাকে উদ্ধার করতে আসবে, সেই আশা, সেই আশায় বসে থাকা হয়তো কোনো রাজকুমারীও ওই কেসমেন্টে বসে তোমার গানও শুনেছে, বুঝতে পারলে কিভাবে রিলেট করছে পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। অ্যান্ড এখান থেকে আমরা কি বুঝলাম না, নাইটেঙ্গেলকে, নাইটেঙ্গেলের সংকে কবি এখানে ইমমর্টাল বলে তুলনা করেছে, ঠিক আছে? তাহলে ইমমর্টাল বার্ডের আমরা কি পেলাম এখানে, সিনারিও পেলাম। তো 7 স্ট্যান্ডা যদি আমাকে ক্লিয়ার হয় এখানে বলো, তাহলে আমরা পরের স্ট্যান্ডাতে মুভ করব। একদম পিজেন্ট, ক্লন মানে পিজেন্ট, অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছে রাজা থেকে সাধারণ মানুষ, চাষি সবাই তোমার গান শুনেছে, ঠিক আছে? বুঝেছো? ক্লিয়ার, সব কিছু বোঝা গেছে? এটা আমাকে একটু বলে দাও, তাহলে আমি পরের পেজে মুভ করব। ওকে, ক্লিয়ার, চলো। আচ্ছা, এবার আমরা লাস্ট স্ট্যান্জায় চলে এলাম, যেখানে কবি এমনভাবে কবিতাটা শেষ করবে যেটাতে আমাদেরও সংশয় হবে সত্যিই কি কবি জেগে ঘুমাচ্ছিলেন, না সত্যিই ঘুমাচ্ছিলেন, না ইমাজিনেশন জগতে ছিলেন, রাইট? তাহলে দেখো, ইন 8 স্ট্যান্জা ফরলর্ন, 7 স্ট্যান্ডার্ড শেষ হয়েছিল ফরলর্ন, সেখানে কি ছিল না, সেখানে হচ্ছে অ্যাবান্ডেন্ট ছিল, পরিত্যক্ত জমি, তাই না? কিন্তু এখানে ফরলর্ন মানে কি পাবো, এখানে ফরলর্ন মানে কি বোঝানো হবে এই 8 স্ট্যান্ডাতে না, কি লোনলিনেস, অবসাদ, তাই না? অবসাদকে আমরা পাবো, লোনলিনেসকে পাবো। সো দেখো, forlorn, the very word is like a bell to toll me back from thee to my soul self. Adieu, the fancy cannot cheat so well as she is famed to do, deceiving elf. Adieu, adieu, thy plaintive anthem fades past the near meadows, over the still stream, up the hillside, and now 'tis buried deep in the next valley glades. Was it a vision or a waking dream? Played is that music, do I wake or sleep? ওকে, তার মানে এখানে কি বোঝালো, হঠাৎ করে এই যে নাইটেঙ্গেলের সঙ্গের মাধ্যমে যে ইনটক্সিকেশন শুরু হয়েছিল, তৈরি হয়েছিল, আমাদের তো তাই হয় যখন দেখবে বেসিক্যালি এই যে এত কিছুর সাথে ওয়াইনের সাথে তুলনা করা,
ঠিক আছে, যা যা কিছু দেখেছো, ওপিয়াম, ওপিয়েট, রাইট? তো সেখানে এগুলোতে আমাদের কি হয়, ইনটক্সিকেশন শুরু হয়। তো সেখান থেকে যখন আমরা বেরিয়ে আসি সেই স্টেজ থেকে, তখন মনে হয় না যে হঠাৎ করে কি একটা যে সিনারিও ছিল সেখান থেকে একদম বেরিয়ে এসে নতুন নিজের জগতে যখন ওভারকাম করছো, তখনও তোমার যে ফিলটা হবে সেটাই এখানে কবি আস্তে আস্তে কি তুমি তোমার কনসিয়াসনেসে তুমি ফিরে আসছো। কবির ক্ষেত্র তাই, তুমি সে কি করছে, কনসিয়াসনেস ফিরে পাচ্ছে, সেটারই বর্ণনা এখান থেকে দেখব যে কি বলেছে, ফরলন। এই যে ফরলন ওয়ার্ডটা কবির কাছে কিসের মতো কাজ করছে, লাইক আ বেল, অর্থাৎ ঘড়িতে যখন ঘন্টা বাজে আমাদের ইন্ডিকেশন বা আমাদের রিমাইন্ডার কি দেয়, দিনের এতটা টাইম তোমার অতিবাহিত হয়ে গেল, শেষ হয়ে গেল। তো সেখানেও ফরলন এখানে কবির কাছে একটা বেলের মতো কাজ করছে, কি হয়ে গেছে, এবার ফিরে আসতে হবে আমার নিজের সোল সেলফ, তাই না? আমার নিজের কাছে কনসিয়াসনেস আমাকে ফিরে পেতে হবে। তার মানে কি, আমি যে ইমাজিনেশন ওয়ার্ল্ড তৈরি করেছিলাম নাইটাঙ্গেলের সঙের মাধ্যমে, সেটা কিন্তু বেশিক্ষণ টিকলো না। অর্থাৎ এখানে আবার নাইটাঙ্গেলের সঙ্গকে তুলনা করা হচ্ছে ডিসিভিং এলফের সাথে। ডিসিভিং এলফ, এই যে, তো ডিসিভিং এলফের ক্যারেক্টার আমরা পাবো, এটাও একটা ফেয়ারি ক্যারেক্টার। একটা ফেয়ারি যে মানুষকে বেসিক্যালি কি করে, চিট করে, বুঝতে পেরেছো? তার নানা রকম জাদু বা মন্ত্রণায় কি করে, চিট করে। তো নাইটিঙ্গেলের সং খুব একটা ভালো কিন্তু কবিকে চিট করতে পারলো না, সে ফেল হলো। যতটা তিনি শুনেছিলেন নাইটিঙ্গেলের সঙের মাধ্যমে কি হয়ে থাকতে পারি, ইমাজিনেশন জগতে থাকতে পারবো, সেটা কিন্তু ভুল প্রমাণ হলো। অর্থাৎ সে বেশিক্ষণ কবিকে এই ফ্যান্সি মানে কি, অর্থাৎ নাইটিঙ্গেলের সঙের মাধ্যমে যে ইমাজিনেশন ওয়ার্ল্ড তৈরি হয়েছে, যে ইমাজিনারি ওয়ার্ল্ড তৈরি হয়েছে, দ্যাট ইজ কল্ড ফ্যান্সি। ওকে, তো সেই ফ্যান্সি কিন্তু কবিকে বেশিক্ষণ চিট করতে পারলো না। দ্যাট মিনস যদি সে এতটা ভালোই চিটার হতো, তাহলে কবি সারা জীবন ওই ইমাজিনেশন ওয়ার্ল্ডেই তো আটকে পড়ে থাকতো, কিন্তু সেটা করতে ফেল হলো নাইটিঙ্গেলের সং। আর তার জন্য তার ফরলর্ন ওয়ার্ডটা শুনেই তার মনে বেলের মতো কাজ করলো, অ্যান্ড কি বললো, যে আমাকে কনসিয়াসনেস আমার ফিরে পেতে হবে, তাই না? কনসিয়াস সেলফে আমাকে ব্রিং ব্যাক করছে। গট মাই পয়েন্ট? অ্যান্ড সেটা তোমাকে কিভাবে বোঝাচ্ছে যে তিনি আস্তে আস্তে তার কনসিয়াসনেস ফিরে পাচ্ছেন? কারণ যত নাইটিঙ্গেলের সং ফেড হয়ে যাচ্ছে, অ্যান্ড ফেডটা কিভাবে বোঝাচ্ছে, যখনই তুমি একটা হিপনোটাইজ পরিস্থিতিতে থাকবে, তখন তুমি একটা কোনো সাউন্ড বা কোনো কিছু দেখে হিপনোটাইজ হচ্ছ, অ্যান্ড সেটা দেখবে আস্তে আস্তে সরিয়ে নিলে তুমি আস্তে আস্তে চোখের পাতা খুলছো। দ্যাট মিনস তুমি তোমার কনসিয়াস সেলফ ফিরে পাচ্ছ। এখানেও তাই হয়েছে। এখানেও তোমাকে সেম কবি বোঝাতে চেয়েছেন যে তিনি তার কনসিয়াসনেস ফিরে পাচ্ছেন, অ্যান্ড সেটা কিভাবে ফিরে পাচ্ছেন না, নাইটিঙ্গেলের সং যেটা জাদুর মতো কাজ করছিল, ডিসিভিং এলফ ছিল, সে বেশিক্ষণ তার মায়ার বাঁধনে আমাকে ধরে রাখতে পারলো না, সে ফেল করলো। অ্যান্ড তার সং কিভাবে ফেড হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দেখা যাচ্ছে তার সং চলে যাচ্ছে কি পেরিয়ে না, তৃণভূমি পেরিয়ে, মিয়াডোস, অ্যান্ড কি শান্ত নদী পেরিয়ে, পাহাড় পেরিয়ে, যেন কোথায় বারিড হয়ে গেল, কোথায় বারিড হয়ে গেল না, নেক্সট ভ্যালি গ্লেডস। ওকে, পরবর্তী ভ্যালিতে যেন সে কোথাও মিশে গেল। ওয়াজ ইট আ ভিশন? তার কি মনে হচ্ছে, সে কি করছে, তার কাছে তো ধোঁয়াশার মতো, অর আ ওয়েকিং ড্রিম, নাকি তিনি খোলা চোখে স্বপ্ন দেখছিলেন? জেগে স্বপ্ন দেখার মতো যেমন পরিস্থিতি, সেটা কবি তোমাকে এখানে ক্রিয়েট করে দিল। ওকে, প্লেড ইজ দ্যাট মিউজিক, ডু আই ওয়েক অর স্লিপ? অর্থাৎ মিউজিকটা তো হাওয়া হয়ে গেল, মিউজিকটা তো মিশে গেল, সেটা তো আর কোনো অস্তিত্বই নেই। তাহলে আমি কি জেগে না আমি ঘুমাচ্ছিলাম, সেটাও কিন্তু তিনি বুঝতে পারলেন না। ঠিক আছে, তার মানে তিনি কি, কবি এখানে শেষ করলেন কি, না তিনি বাস্তব জগতে ফিরে এলেন ইমাজিনেশন ওয়ার্ল্ড থেকে, অ্যান্ড তিনি ওয়ান্ডার্ড। বোঝা গেল, তিনি পাজলড, আদৌ কি আমি ঘুমাচ্ছিলাম না জেগেছিলাম, না আমি মানে ঘুমন্ত খোলা চোখে স্বপ্ন দেখছিলাম, আমি কি পরিস্থিতি আমার ছিল। এটা হচ্ছে কি করলো, তোমাকে একটা ওয়ান্ডার্ড একটা পরিস্থিতি তৈরি করে কবিতাটা শেষ হলো। বোঝা গেছে? ঠিক আছে, বুঝতে পেরেছো? এক্স্যাক্টলি। তাহলে তিনি তার রিয়েল সেই লাইফ পেইনফুল
যে জগৎ, ঠিক আছে, ফ্রেট ফেভার, যেখানে মানুষ হচ্ছে কম বয়সে যৌবন চলে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, সেই জগতেই কবিকে ফিরে আসতে হলো। অর্থাৎ নাইটেঙ্গেলের সং এখানে কি প্রমাণিত হলো, সে ওয়েল চিট করতে পারে না। যদি করতে পারতো তাহলে সারা জীবন কবি নাইটেঙ্গেলের সঙের মাধ্যমে ক্রিয়েট করা, নাইটেঙ্গেলের সঙ্গই তো তাকে হেল্প করেছে তার পোয়েজি উইংসের মাধ্যমে নতুন ইমাজিনেশন ওয়ার্ল্ড তৈরি করতে, অ্যান্ড এসকেপ হয়ে যেতে। সো সেখানে তিনি এসকেপার ছিলেন, এখন দেখলাম তিনি আবার ব্রিং ব্যাক করলেন, রাইট? তো সেই জিনিসটাই তোমাকে বোঝানো হলো। এবং লাস্টে একটা যে তিনি ওয়ান্ডার্ড একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, সেই হিসাবে কিন্তু আমাদের কবিতাটা কি হলো, শেষ হলো। ওকে, ক্লিয়ার? চলো তাহলে আমরা কিন্তু নাইটেঙ্গেল শেষ করে ফেললাম। অ্যান্ড তোমাকে যেহেতু বলেছি, মানে তোমাদের সবাইকে বলছি, রোম্যান্টিক এজে আমরা আছি। জন কিটস ওয়াজ আ সেকেন্ড জেনারেশন পোয়েট ছিলেন তিনি রোম্যান্টিক এজে। সো রোম্যান্টিক এজে যখন আমি আছি, তার মানে রোম্যান্টিক এজে যা যা লিটারারি ওয়ার্ক পাবো সেগুলো আমরা করতে শুরু করব। সো আমাদের নাইটেঙ্গেল শেষ হয়ে গেল, আমরা এবার অটমে ঢুকবো, ওড টু অটম। অ্যান্ড তোমাদের একটু দেখিয়ে দিই যে দেখো, ওড টু আ নাইটেঙ্গেল আমি তোমাদের কি করব, যে ডিটেলস নোটসটা প্রোভাইড করব, একটু তোমরা দেখে নাও যে তোমরা ঠিকঠাক বুঝতে পারবে কিনা। আমি কি করব, প্রত্যেকটা এজ সম্পর্কে তোমাদের যে বলে দিয়েছি, আমি কিছু লিখেও দিয়েছি। দেখো রোম্যান্টিক এজ কত থেকে কত, লিরিক্যাল ব্যালেডস থেকে আমরা ধরবো, ওকে? তো সেটাই আমি এখানে মেনশন করেছি। আর মোটামুটি কখন শেষ হয় সেটা আমরা জানি, এটা অ্যাকচুয়াল কখন শেষ হয় কোনো কিন্তু একটু কনফিউশন আছে, তাও আমি যেটা চলে বেশিরভাগ বইতে থাকে আমি সেটাই তোমাদের প্রোভাইড করার চেষ্টা করেছি। অ্যান্ড দেখো এইভাবে আমি তোমাদের রোম্যান্টিক এজ সম্পর্কে ডিটেলস একটু বর্ণনা দিয়েছি, কেন রোম্যান্টিক এজের উদ্ভব হলো, সেখানকার লিটারারি ওয়ার্ক কেমন হলো, এই সম্পর্কে কিন্তু আমি তোমাদের লিখে দিয়েছি, ঠিক আছে? দেখো ফিচার্স কেমন ছিল, লিটারারি ফিচার্স অফ রোম্যান্টিক এজ কেমন ছিল, সেটাও আমি তোমাদের একটু লিখে দিয়েছি। এটা হচ্ছে তোমাদের জন্য আমি নোটস প্রিপেয়ার করেছি। এরপরে আমি নাইটেঙ্গেল সম্পর্কে ডিটেলস থাকবে, বাট এটা তোমাদের একটা কাজে লেগে যাবে যে রোম্যান্টিক এজের লেখা এরকম হয়। রোম্যান্টিক এজ সম্পর্কে আমার ধারণা থাকলে সেই সময়কার লিটারারি ওয়ার্কগুলো কেমন ছিল আমার কিন্তু ধারণা এসে যাবে অলরেডি, অ্যান্ড তোমাকে এটা হেল্প করবে তোমার আনসার রাইটিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে? দেখো মেজর রাইটার্স আমি মেনশন করে দিয়েছি, ওয়ার্ডসওয়ার্থ, কোলরিচ, ব্যারন, ঠিক আছে, পিবি শেলি, জন কিটস, জেন অস্টেন, নোভেলিস্টে চলে এলাম। প্রত্যেকটা দেখো আমি মেনশন করে কিছু কিছু আমি তাদের ইম্পর্টেন্ট ওয়ার্কস আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এটা আমি ফার্স্ট জেনারেশন অ্যান্ড সেকেন্ড জেনারেশন কিভাবে ভাগ করেছিলাম এই টেবিলটা আমি তোমাদের দিয়ে দিয়েছি, ওকে? তাহলে এরকম তোমরা নোটস পাবে। আমি আজকে এটা তোমাদের গ্রুপে দিয়ে দেবো, তোমাদের অপশনাল গ্রুপে, তোমরা দেখে একটু কনফার্ম করে দিলে আমি এর পরের নোটসটা তোমাদের প্রোভাইড করে দেবো, নাইটেঙ্গেল রিলেটেড সামারি আমি সব লিখে তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো, আর কিছু জিজ্ঞাসা আছে তাহলে আমাকে জিজ্ঞেস করে নিতে পারো। আর কোনো কোয়েশ্চেন নেই তো? হ্যাঁ এখন ঠিক আছে, কিন্তু আমাকে যেতে হবে মাঝে মাঝে, একা থাকেন উনি, ওকে? ঠিক আছে, চলো, সো দ্যাটস অল ফর টুডে অ্যান্ড হ্যাভ আ গুড ডে।